আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার চ্যানেল 3M মিডিয়া দ্য ওয়ে অফ এন্টারটেনমেন্ট। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক্সক্লুসিভ কিছু রিচার্জেবল ফ্যানের কালেকশন নিয়ে। যেহেতু এখন কিছুটা ওয়েদার গরম আছে আর আমাদের কিন্তু প্রায়শই দেখা যায় যে লোডশেডিংয়ের একটা ব্যাপার থাকে, সেক্ষেত্রে আমাদের এইসব ফ্যানের কিন্তু প্রয়োজন পড়ে। আর বিশেষ করে যাদের বাচ্চারা ছোট তাদের কিন্তু এরকম একটা ফ্যান দরকারই পড়ে। যেমন আমার একটা ছোট বাচ্চা আছে, ছোট ছেলে আছে, ওর জন্য কিন্তু আমার এরকম একটা ফ্যান প্রয়োজন পড়েছিল। আর এর জন্যই আমি চাচ্ছি যে আমার মতো যে সকল অভিভাবকরা এরকম একটা ফ্যানের কালেকশন চাচ্ছিলেন তাদের যেন জানতে পারেন যে এইসব ফ্যানে কী কী ফ্যাসিলিটি আছে, কেন আপনারা এই ফ্যান কিনবেন, আর এটার মধ্যে কী কী কোয়ালিটি আছে, এটা কত প্রাইসে এবং কোথা থেকে কিনতে পারবেন সেটা আমি আপনাদেরকে জানাবো। আর আমাকে এই ভিডিওটা তৈরি করতে হেল্প করছেন আমাদের সাথে এখানে আছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আচ্ছা, ওকে। সো ভাই, আজকে আমরা মালয়েশিয়া ইলেকট্রনিক্সে চলে এসেছি এক্সক্লুসিভ কিছু রিচার্জেবল ফ্যান কালেকশন দেখবো। সো ভাই, ফার্স্টে আপনি আমাদেরকে কোন ফ্যানটা দেখাতে চাচ্ছেন? ভালো দেখাবো আপনার এই যে নোভেনা। ভিউয়ার্স, আমরা এখন কিন্তু নোভেনা ফ্যানের একটা কালেকশন দেখবো। আমি আপনাদেরকে হাতে গোনা দুই একটা কিন্তু খুলে দেখানোর ট্রাই করব, আর বাকিগুলো কিন্তু আমি আপনাদেরকে কোয়ালিটি সহ সেগুলোর প্রাইস এবং বেনিফিটগুলো আপনাদেরকে জানাবো। তো ভাইয়া এখন কিন্তু আমাকে হেল্প করছে, ভাইয়া আমাদেরকে এখন হেল্প করছে এই ফ্যানটা খুলে দেখানোর জন্য। আচ্ছা, এখন আমরা নোভেনা ব্র্যান্ডের কিন্তু ফ্যানটা দেখবো। ভাইয়া ওখানে না, হ্যাঁ। সো ভিউয়ার্স, ভাইয়া এটা আমাদেরকে বলেন তো, এটা কি কত ইঞ্চি বা কি কি আপনারা বলেন এগুলোর ক্ষেত্রে একটু বুঝিয়ে বলেন আমাদের দর্শক। এটা এসে মূলত 12 ইঞ্চি। এটা বাচ্চাদের, মূলত বাচ্চাদের যে বাচ্চারা নতুন নিউ বর্ন বেবি থেকে শুরু করে আর কি ছোট বাচ্চাদের জন্য। হ্যাঁ, এটা অপশন আছে চার্জার কিংবা লাইট আছে, এলইডি আছে, লাইট। আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখেন ভালো করে। হ্যাঁ, লাইট আছে, তারপর রিচার্জেবল ফ্যান আছে, আপনি চাইলে ফ্যান চালিয়ে দেখতে পারবেন। আর এটা চার্জ থাকবে 3 থেকে 4 ঘন্টা চার্জ থাকবে। 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ দিবে। আচ্ছা, ওকে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা কি এসডিসি 2 মোডে চলবে ভাইয়া? আচ্ছা, ওকে। ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে এটা চার্জ করে কিন্তু এটা আপনার রিচার্জ করে রাখতে পারবেন, চার্জ করে তারপর আপনারা কিন্তু প্লে করতে পারবেন। আবার চাইলে আপনারা ডিরেক্টলি কিন্তু লাইনে কানেকশন করে কিন্তু এটা চালাতে পারবেন। আচ্ছা, ওকে। এসডিসি 2টা মোডই কিন্তু এখানে আছে। আচ্ছা ভাইয়া, তাহলে এটার প্রাইসটা একটু আমাদের দর্শকদেরকে বলে দেন। হ্যাঁ, এটা দাম পড়বে আপনার 3500 টাকা, 1 বছর ওয়ারেন্টি। 3500 টাকা, 1 বছর ওয়ারেন্টি। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলে দিই, মালয়েশিয়া ইলেকট্রনিক্স কিন্তু মূলত হোলসেলার একটা শপ। এখানে কিন্তু তারা সব ধরনের প্রোডাক্ট হোলসেল রেটে সেল করে থাকে। আর যখন আপনারা খুচরা রেটে কিনছেন তখনও কিন্তু আপনারা অন্যান্য শপের তুলনায় কিছুটা কমে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর কিছুটা কমে কিন্তু পাচ্ছেন, যেটা কিন্তু ভাই আপনি এই ফ্যানটার প্রাইসটা জানি কত বললেন? 3500। এটা যদি বাইরে থেকে কিনতে যায় তাহলে কত পড়বে ভাইয়া খুচরা রেটে? প্রায় 4000 টাকার মতো কিন্তু কমপক্ষে আপনাকে কিনতে হবে। কম হবে, এটা আমরা 3500 টাকা সামথিং কম। আচ্ছা ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল থেকে আসেন আর আপনারা যদি ভাইয়াদেরকে বলেন যে আমরা কিন্তু ইউটিউব চ্যানেল থেকে দেখে এসেছি, সেক্ষেত্রে ভাইয়ারা আপনাদেরকে কিছুটা অনার কিন্তু করবে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা এরপরে আরেকটা ফ্যানের কালেকশন দেখতে চাচ্ছি। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন আরেকটা ফ্যানের কালেকশন দেখাবো। এখানে দেখেন অনেকগুলো ফ্যানের কিন্তু কালেকশন আছে, বাট ভাইয়া আমাদেরকে হাতে ধরে কিন্তু কিছু কিছু কালেকশন দেখাচ্ছে। আর আমরা কিন্তু আরও কিছু ফ্যানের কালেকশন আপনাদেরকে দেখাবো। আর সবার লাস্টে ভাইয়াদের কাছে থাকা সবগুলো মোটামুটি ফ্যানের কালেকশন আপনাদেরকে কোয়ালিটি সহ কিন্তু প্রাইস দেখাবো। আচ্ছা, এখন আমরা যেটা দেখছি এটা কিন্তু নোভা ব্র্যান্ডের না? আচ্ছা, ওকে। আর এটা কত ইঞ্চির হবে ভাই এটার ইয়াটা? 14 ইঞ্চি। আচ্ছা, ওকে। আপনি দেখান এটা। ভিউয়ার্স দেখেন, এখন যে ফ্যানটা এটা কিন্তু অনেকটা বড়। আমি বলবো এটা শুধু বাচ্চা না, এটা কিন্তু বড়দেরকেও ব্যাকআপ দেওয়ার জন্য যথেষ্ট। আচ্ছা ভিউয়ার্স, ভাই আমাদেরকে কিন্তু দেখাবে এখন এটা। ভাই আপনি দেখান। এটার মধ্যে দেখেন এলইডি লাইট আছে না, দুই দিক থেকে দুটো? আচ্ছা, ওকে। আর এটার মধ্যে আচ্ছা, লাইটটা আমরা দেখলাম। ফ্যানের এখানে কিন্তু দেখেন, আমি আপনাদেরকে দেখাই হাই এবং লো, আপনারা কিন্তু দুইভাবে এখানে চালাতে পারবেন। অপশনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু যে কোনো দিকে কিন্তু দেখেন ফ্যানটা কিন্তু যে কোনো দিকে মুভ করানো যাবে, উপরে নিচে আপ ডাউন করা যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু এসি এবং ডিসি 2 মোডেই কিন্তু আপনারা চালাতে পারছেন। আর প্রত্যেকটা ফ্যান সম্পর্কে আপনার ডিটেলস জানতে হলে কিন্তু শপে আসতে হবে। যখন আপনারা কিনবেন ভাইরা বলে দিবে যে কতক্ষণ ফার্স্ট টাইম চার্জ দিতে হবে, রেগুলার কতক্ষণ আপনারা চার্জ দিবেন, এভাবে কিন্তু আপনারা ভাইয়াদের কাছ থেকে জেনে নিতে পারবেন। আচ্ছা, ওকে। আর এটা কত ইঞ্চি জানি বললেন ভাই আপনি? এটা 14 ইঞ্চি ছিল। আচ্ছা, ওকে। আর এটার প্রাইসটা একটু বলে দেন আমাদের দর্শকদেরকে।
4100 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা যেহেতু ফ্যানটা একটু বড়, যেহেতু এটা বড়দেরও ব্যাকআপ দিচ্ছে, সেক্ষেত্রে এটা প্রাইসটা একটু বড়, 4200 টাকা, 100 টাকা। আচ্ছা ভাই, এটা যদি খুচরা কেউ কিনতে চায় বাইরে কোনো শপ থেকে, সেক্ষেত্রে তাদের কত টাকা করে কিনতে হবে? 4800 মানে আপনার 4500-এর উপরে উঠছে, বাট আপনারা এটাকে 4000 টাকায় দিচ্ছেন। আর ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলে দিই, এটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট যে আপনারা যদি আমার চ্যানেলের দর্শক হন আর ভাইয়াদের কাছ থেকে কিনতে আসেন, তখন কিন্তু তারা বেসিক যে রেটটা বলেছে তার থেকেও কিছুটা মানে আপনাদেরকে অনার কিন্তু তারা করতে পারবে। আর মালয়েশিয়া ইলেকট্রনিক্স হচ্ছে একটা হোলসেলার শপ, এখানে কিন্তু তারা প্রত্যেকটা ইলেকট্রনিক্সের প্রোডাক্ট হোলসেল রেটে দিয়ে দেয়। আর আপনারা যদি আমার চ্যানেলের দর্শক হন তাহলে তো আর কোনো কথাই নেই, কিছুটা অনারিং কিন্তু আপনাদের জন্য অলরেডি থাকছে। আচ্ছা ওকে ভাই, আর একটা কি ফ্যানের কালেকশন আমরা দেখবো? আরেকটা ফ্যানের কালেকশন আমরা দেখি। ভিউয়ার্স, আমি আপনাদেরকে হাতে ধরে দুই একটা কিন্তু ফ্যান আপনাদেরকে খুলে দেখানোর ট্রাই করছি, এরপরে বাদবাকিগুলো আমি আপনাদেরকে একদম জুম করে আপনাদেরকে কার্টুনটা দেখাবো আর সেগুলো প্রাইস জানবো। আচ্ছা, শানকা না, এখন আমরা যে ফ্যানটা দেখছি এটা কিন্তু শানকা, এটা ফ্যান লাইট, এটার মধ্যে প্রত্যেকটা ফ্যানেই আসলে লাইটও কিন্তু আছে। আর এটা কিন্তু রিচার্জেবল এসি এবং ডিসি দুইটা মোডেই কিন্তু এটা চলছে। আচ্ছা, এখন আমরা যেটা দেখছি এগুলো কি সবগুলো, আমরা যেগুলো ফ্যান কালেকশন দেখলাম সবগুলো চায়না ভাইয়া? হ্যাঁ জি, চায়না। আচ্ছা, এটা এক ফ্যানটা খোলা, এটা ফুলি খোলা আছে। আচ্ছা, মানে এটা দেখা যাবে সেট করা যাবে? হ্যাঁ, সেট করলে আপনারা তো কেনার সময় সেট করে দিবেন? হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো এটা হলো এরকম দেখা যাবে যে কালারটা। ভিউয়ার্স, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু এখন খোলা অবস্থায় আছে, তো এটা আমরা খুলে দেখাতে চাচ্ছি না। দেখেন এটা কিন্তু ভাই, আপনি ওটা উঠান তো, একটু কার্টুনের টপটা উঠান, হ্যাঁ লাইটটা পড়ছে না। আচ্ছা ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে পিঙ্ক কালারের মধ্যে কিন্তু আপনার পাখাটা দেখতে পাচ্ছেন। এটা টোটাল সেটআপটা কিন্তু এমন হবে, এটার মধ্যে লাইট আছে, ফ্যান আছে, কতক্ষণ কি করতে হবে, ফার্স্ট টাইম চার্জ কতক্ষণ দিবেন, অ্যান্ড বেসিক্যালি নর্মালি আপনারা কতক্ষণ করে চার্জ করবেন সব কিছু ভাইয়ার আপনাদেরকে ডিটেলস বলে দিবে। আর এই ফ্যানটার ভাইয়া প্রাইসটা কত? এটা রেখেছি আপনার রেট কম আছে 3500 টাকা। মানে এখন কি এটা কোনো অফার চলছে? এটা সেটা বলছি, এটা রেট অফার চলতেছে, গরম উপলক্ষে আমরা রেট কম রাখতেছি। আচ্ছা ওকে ভিউয়ার্স, এখন কিন্তু এটা যেই ফ্যানটা আমরা দেখলাম এটা কিন্তু 16 ইঞ্চির, তার মানে এটাও কিন্তু অনেকটা বড়ই আমি বলতে পারি। আর এটা কিন্তু একটা অফার চলছে, যার কারণে কিন্তু এটা আপনারা কত ভাইয়া? 3500 না, 3500 টাকায় পাচ্ছেন, যেটা কিন্তু আমার মনে হচ্ছে খুচরা কোনো শপ থেকে কিনতে গেলে আপনাদেরকে 4000 টাকার উপরে কিন্তু কিনতে হবে। আর অফার থাকার কারণে এটা আপনারা 3500 টাকা কিনতে পাচ্ছেন। ভাই অফারটা চলে গেলে এটা রেগুলার প্রাইসটা কত সেটা একটু বলে দেন। 4000 টাকা, মানে তখন আপনারা হোলসেল রেটে 4000 টাকা সেল করেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে। সো আর এটার মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টি আপনার এই ফ্যানগুলো কতদিন কি কেমন? 1 বছর ওয়ারেন্টি আছে, ব্যাটারি ওয়ারেন্টি, পার্সেল ওয়ারেন্টি আছে, ব্যাটারি ওয়ারেন্টি সবগুলো 1 বছরের। মানে এর মধ্যে কোনো প্রবলেম হলে আপনি কি ঠিক করে দিবেন নাকি রিপ্লেসমেন্ট দিবেন? ঠিক করে দিবেন। এর আগে আমরা যতগুলো ফ্যান দেখেছি সবগুলো কি এরকম 1 বছরের গ্যারান্টি ছিল? ব্যাটারি গ্যারান্টি আর আপনার 1 বছর পার্সেল। আচ্ছা 6 মাস ব্যাটারি ওয়ারেন্টি আর গ্যারান্টি আর 1 বছর পার্টস গ্যারান্টি, তার মধ্যে প্রবলেম হলে তারা কিন্তু আপনাদেরকে ঠিক করে দিবে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, এবার আমরা অন্যান্য কালেকশনগুলো একটু জুম করে আমাদের দর্শকদেরকে দেখাবো আর এগুলোর প্রাইস সম্পর্কে কিন্তু বলে দিই। আচ্ছা ভিউয়ার্স, এখন আমরা যেটা দেখছি এটা কিন্তু নোভা স্ট্যান্ডার্ড, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু হচ্ছে নোভা মডেলটা, দেখেন NV, এখানে 3052 মডেল দেখতে পাচ্ছি। এটা সোলার চার্জার। ভাইয়া সোলার চার্জার বলতে এটা কি আপনার সূর্য থেকেও কি আপনার চার্জ কালেক্ট করে? সোলার ইউজ করতে পারবেন, সোলারে চার্জ ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে, এটা এসি এবং ডিসি দুটোতেই হবে না? ভিউয়ার্স, আপনারা এই ফ্যানটা দেখতে পারেন, এটা কিন্তু স্ট্যান্ড ফ্যান। এটা কিন্তু আমি বলবো বড়দের জন্য, কিন্তু অনেকে কিন্তু দেখা যায় যে অল্পতেই কিন্তু ঘামিয়ে যায়, খুব গরম লাগে, তো তারা কিন্তু দেখা যাবে এরকম টাইপের একটা স্ট্যান্ড ফ্যান কিন্তু ইউজ করতে পারেন। আবার আপনার ঘরে যদি একজন বয়স্ক মুরব্বী মানুষ থাকে, সেও যদি গরমে কষ্ট পায়, তার জন্য কিন্তু আপনারা চাইলে এরকম একটা স্ট্যান্ড ফ্যান কালেক্ট করতে পারেন। ভাইয়া এটা কতক্ষণ ব্যাকআপ দিবে? এটা ব্যাকআপ হবে, এটা ডুয়াল ব্যাটারি, তো এটা ব্যাকআপ দিবে আপনার 7 ঘন্টা হাইতে চলবে। 7 ঘন্টা হাইয়ে চলবে। আর লোতে যদি চালাই তাহলে আপনার 10 প্লাস হবে। ওয়াও, এটা কি রিয়েলি মানে এতটা টাইমে কি দিবে? এতটা চলে। এটা ডুয়াল ব্যাটারি, 6 ভোল্ট 12 ভোল্ট হবে। আচ্ছা, এটা রিমোট কন্ট্রোল। আচ্ছা, আর কোম্পানি 36 বছর 36 বছর, সরি 36 বছর এটার উপর নোভা কোম্পানি। আচ্ছা আচ্ছা ওকে। আর এটার প্রাইসটা কত ভাইয়া? এটা প্রাইস পড়বে আপনার 4950 টাকা। 4900 টাকা এটা ফুল স্টার, একদম ফুল স্টার। আচ্ছা ভিউয়ার্স, 4900 টাকার রেটে কিন্তু আপনারা চাইলে নোভার এরকম একটা স্ট্যান্ড ফ্যান কিনতে পাচ্ছেন। আর ভাই এটা গ্যারান্টি ওয়ারেন্টি কত দিন? অবশ্যই 6 মাস ব্যাটারি গ্যারান্টি আর 3 বছর ফ্রি সার্ভিস। আচ্ছা, মানে 6 মাস পর্যন্ত ব্যাটারির কিছু হলে তারা কিন্তু চেঞ্জ করে দিবে, ব্যাটারিটা ঠিকঠাক করে দিবে। আর হচ্ছে আপনার 3 বছর ফুল ফ্যান চেঞ্জ করে দিবে, ব্যাটারি চেঞ্জ করে, সেটা তো বললাম, ব্যাটারিটা ঠিক করে বা চেঞ্জ করে দিবে।
আর এটার কিন্তু বডির উপর একদম 3 বছর আপনার ফ্রি সার্ভিসিং পাচ্ছেন, অর্থাৎ 3 বছরের মধ্যে ফ্যানের কিছু হলে কিন্তু আপনাদেরকে তারা এটা একদম ঠিকঠাক করে দিবে। আর তার মানে 3টা বছর আপনার চোখ বন্ধ করে এটা ভালো মতো কিন্তু চালাতে পারবেন। আচ্ছা ওকে, এরপর আমরা কিন্তু মাল্টি ফাংশনাল একটা ফ্যান দেখতে পাচ্ছি। এটা কিন্তু রিচার্জেবল ফ্যান লাইট, এটার মধ্যেও কিন্তু ফ্যান এবং লাইটের একটা অপশন আছে। আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু সানকার না? আচ্ছা, এটা কিন্তু সানকার ব্র্যান্ডের। ভাই এটা সম্পর্কে আমাদেরকে বলেন, এটা কি কি কোয়ালিটি, এটা কি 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 হচ্ছে? লাইট আছে, লাইট ফ্যান দুইটা, ইভেন আপনার এটা টস লাইট আছে, হ্যান্ড টস লাইট আছে, আর ডুয়াল ব্যাটারি, এটা সানকা। আচ্ছা, এটা কত ইঞ্চির? এটা কত ইঞ্চি? এটা 12 ইঞ্চি, রাখা আছে 12 ইঞ্চি। আচ্ছা, আর 14 ইঞ্চি আছে, এই যে আচ্ছা ওকে, এটার মধ্যে আবার 14 ইঞ্চিও আছে না? ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করছি, এখানে কিন্তু 14 ইঞ্চিরও আছে। এগুলো সানকা ব্র্যান্ডেরই না, একদম বক্স টাইপের এটা। আচ্ছা ওকে ভিউয়ার্স, আমি 12 ইঞ্চিটা সম্পর্কে আপনাদেরকে বলি। ভাই এটা কত দিনের গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা দিচ্ছেন? গ্যারান্টি ওয়ারেন্টি নেই, কিন্তু এটা মাল ভালো, এটা সানকা চায়না, অরিজিনাল চায়না। আচ্ছা, এটার মধ্যে কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি আপনারা কিছু পাচ্ছেন না, বাট বেসিক্যালি ভাইয়ারা বলছে যে এটা কোম্পানিটা খুব ভালো, এটা ফ্যানটা আপনারা ইউজ করে দেখতে পারেন। আচ্ছা, এটার মধ্যে আপনারা লাইট পাচ্ছেন, এটার মধ্যে আপনার এলইডি লাইট পাচ্ছেন, এখানে ফ্যান থাকছে, আর এসি এবং ডিসি দুইটা মোডে কিন্তু এটা চালানো যাচ্ছে। এটার মধ্যে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন না। ভাই এটার প্রাইসটা কত? এটা আপনার 3550 টাকা। 3550 টাকা। ভিউয়ার্স আমি আপনাদেরকে বলে দিই, আমি এখন দাঁড়িয়ে আছি মালয়েশিয়া ইলেকট্রনিক্সে। এই শপটা কিন্তু হোলসেলার শপ, এখানে কিন্তু সব ধরনের প্রোডাক্ট ইলেকট্রনিক্সের আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে। সেটা আপনারা এলইডি মনিটর থেকে শুরু করে যাবতীয় যত প্রকার ইলেকট্রনিক্স আপনাদের প্রোডাক্ট দরকার সব কিছু কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তারা হোলসেল রেটে সবগুলো প্রোডাক্ট সেল করে, তার কারণে আপনারা কিন্তু হোলসেল রেটেই আপনারা সিঙ্গেল পিসও কিন্তু কিনতে পারবেন, যেটা আপনাদেরকে বাইরে থেকে কিনতে গেলে 400 থেকে 500 টাকা কিন্তু বেশি গুনতে হবে। আর স্পেশালি আপনি যদি আমার চ্যানেলের দর্শক হন এবং তাদের কাছে সেটা প্রকাশ করেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু আরও কিছু টাকা অনার পাচ্ছেন। আচ্ছা ওকে, আমরা কি ওটাকে দেখেছিলাম টোকিও সেট? হ্যাঁ, টোকিও সেট কি আমরা দেখেছি এটা? আচ্ছা ওকে ভিউয়ার্স, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, এখানে ওটা টেবিল সিস্টেম আছে না? আর এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফুল স্ট্যান্ড। আমি একটু ভিউয়ার্সদেরকে দেখানোর ট্রাই করব। ভিউয়ার্স এটা কিন্তু ফুললি স্ট্যান্ড মোডে আছে, আপনারা দেখেন। এটা কিন্তু বাড়ানো কমানোর অপশন আছে আপনার উচ্চতা অনুযায়ী। আপনি কি খাটে বসে বা শুয়ে আছেন বা চেয়ারে বসে আছেন, সেই অনুযায়ী কিন্তু এটা বাড়ানো কমানোর একটা অপশন আছে। এটার বডি লুকটা কিন্তু অনেক স্মার্ট একটা লুক। এটা তো চায়না ব্র্যান্ডের না ভাইয়া? চাইনিজ তো এটা চাইনিজের টোকিও সেট ব্র্যান্ডের। ব্যাটারি গ্যারান্টি 1 বছর ফ্রি সার্ভিস। আচ্ছা ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু আপনারা 1 বছরের ব্যাটারি গ্যারান্টি পাচ্ছেন। তার মানে 1 বছরের মধ্যে ব্যাটারির কোনো প্রবলেম হলে তারা চেঞ্জ করে দিচ্ছে, এবং 1 বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন। অর্থাৎ ফ্যানে অন্য কোনো প্রবলেম হলে আপনারা 1 বছর যাবত ফ্রি তারা সার্ভিস করে দিবে। আচ্ছা ওকে ভাইয়া, এটা কতক্ষণ পর্যন্ত ব্যাকআপ দিবে? এটা আপনার হাইতে থাকবে 6 আওয়ার্স, মানে 6 ঘন্টা। হাই পাওয়ার চালালে 6 ঘন্টা, আর যদি আমরা আর কি লোতে চালাই তাহলে আপনার এটা লোয়েস্ট আছে, মিডিয়াম আছে, ফার্স্ট আছে। আপনি লোয়েস্ট চলে মিডিয়ামে চলে 9 ঘন্টা, আর লোয়েস্টে চলে আপনার 10 ঘন্টার উপরে। আচ্ছা ওকে, আর এটা আপনার কালার আমরা দেখতে পাচ্ছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে হয়তো বা 2-1টা কালার এটার মধ্যে পেয়ে যাবেন। এটা এসি এবং ডিসি দুইটা মোডেই চলবে। আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু এসি এবং ডিসি দুইটা মোডেই কিন্তু এই ফ্যানটাকে চালাতে পারছেন। আর এটার প্রাইসটা সম্পর্কে তো আমরা জানতে চাইবো ভাইয়া। এটা কি ডবল ব্যাটারি? হ্যাঁ, এটা সিঙ্গেল একটাই 12 ভোল্টের, মানে এই একটা ব্যাটারি অনেক পাওয়ারফুল। আচ্ছা ওকে, এটার প্রাইসটা কত? এটার দাম পড়বে আপনার 5200 টাকা। 5200 টাকা। ভিউয়ার্স 5200 টাকা হলে কিন্তু এরকম একটা ফ্যান আপনারা পাচ্ছেন, যেটাতে আপনারা 1 বছরের কিন্তু একদম ফ্রি সার্ভিসিং সহকারে 1 বছরের ব্যাটারির উপর কিন্তু গ্যারান্টি পাচ্ছেন। আমি বলবো অনেক ভালো একটা ফ্যান। আর যেহেতু গরম একটা ভাব আছে, সবারই কিন্তু ফ্যান এরকম দেখা যায় যে লোডশেডিংয়ের টাইমটাতে কিন্তু একটা ফ্যানের প্রয়োজন পড়ে, অথবা আপনার যদি দোকান থাকে বা আরও অন্যান্য কারণবশত যদি আপনার এরকম একটা রিচার্জেবল ফ্যান প্রয়োজন হয়, তাহলে আমি বলবো এরকম কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। আর স্পেশালি আপনারা যদি মালয়েশিয়া ইলেকট্রনিক্স থেকে কিনতে আসেন, তাহলে তো অবশ্যই আমার চ্যানেলের দর্শক হলে আপনারা ছাড় পাচ্ছেন। ছোট বড় আরও অনেক ধরনের কিন্তু রিচার্জেবল ফ্যান আছে, যেগুলো হয়তো বা সবগুলো আমার পক্ষে দেখানো সম্ভব হলো না। আমি আপনাদেরকে সবগুলো একটু জুম করে দেখানোর ট্রাই করছি, আর ভাইয়ের কাছ থেকে আমরা একটু বেসিক একটা ইনফরমেশন নেওয়ার ট্রাই করবো। আচ্ছা ভাইয়া, আপনি আমাদেরকে একটা ধারণা দেন, আপনাদের কাছে যতগুলো ফ্যানের কালেকশন আছে ছোট বড়, ঠিক আছে, আপনাদের কাছে যত প্রকার রিচার্জেবল ফ্যানের কালেকশন আছে, সবগুলো যদি মধ্যে থেকে আমাদের দর্শকরা বাজেট করে কিনতে চায় আপনাদের কাছ থেকে, তাহলে সর্বনিম্ন কত বাজেট করতে হবে এবং সর্বোচ্চ কত? লোয়েস্ট আপনার 2500 লোয়েস্ট, মানে 2500
2,500 টাকা। হ্যাঁ। আচ্ছা, 2,500 টাকা সর্বনিম্ন বাজেট, আর সর্বোচ্চ কত? সর্বোচ্চ আমাদের কাছে 5,200 টাকা দামে আছে। আচ্ছা, সর্বোচ্চ 5,200। ভিউয়ার্স, আমি আপনাদের ইনফরমেশনটা দিয়ে দিই, সেটা হচ্ছে মালয়েশিয়া ইলেকট্রনিক্সে কিন্তু আপনাদের জন্য 2,500 টাকা থেকে শুরু করে 5,200, আমি 5,500 টাকাই বলি, যে 5,500 টাকার মধ্যে কিন্তু সব ধরনের রিচার্জেবল ফ্যানের কালেকশন আছে। সো আমি বলবো, আপনারা যদি কিনতে চান মালয়েশিয়া ইলেকট্রনিক্স থেকে, আপনারা কিন্তু চলে আসতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা এই শপের অ্যাড্রেস সহ ফোন নাম্বার পেয়ে যাবেন, তাদের কন্ট্যাক্ট নাম্বারও থাকছে, তাই চাইলে আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করেও চলে আসতে পারেন। সো ভাইয়া, আমরা ভিডিও থেকে বিদায় নিব। আপনার যদি দর্শকদেরকে কিছু বলার থাকে বা আপনার সব সম্পর্কে আমাদের চ্যানেলের দর্শকদেরকে কিছু বলতে চান, আপনি বলেন। অবশ্যই আমি আমাদের মালয়েশিয়া ইলেকট্রনিক্স থেকে আপনাদেরকে অনেক ধন্যবাদ বলতেছি। আর মূলত আপনারা আসেন, দেখেন, যেটা ভালো মনে হয় আপনারা সবে আসেন, দেখেন, অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে, এটা নিতে পারেন। আর অবশ্যই আপনাদের চ্যানেলটা, আপনাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং লাইক করেন, কমেন্ট করেন, আপনারা দেখেন। আচ্ছা, ওকে ভাই, অনেক ধন্যবাদ। সো ভিউয়ার্স, আমি আমার দর্শকদেরকে কিন্তু কিছু রিচার্জেবল ফ্যান কালেকশন দেখালাম, সেগুলোর প্রাইস বলে দিলাম। আর অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই শপের অ্যাড্রেস সব ফোন নাম্বার আছে। সো কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই চলে আসতে হবে মালয়েশিয়া ইলেকট্রনিক্সে। এবং অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই বারবার বলছি, কমেন্টস করে আপনার কোনো মতামত থাকলে, আপনার যদি কিছু সাজেশন থাকে, পরামর্শ থাকে, আপনি কিন্তু বলে দিতে পারেন। আর পিছনে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।